ইংল্যান্ড ভিএস আর্জেন্টিনা। ইংল্যান্ডকে যারা ভালোবাসো লাইক করো, আর আর্জেন্টিনাকে যারা ভালোবাসো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখি কার সাপোর্টার বেশি। আর্জেন্টিনার জনসংখ্যা ৪৫ মিলিয়ন, তো ইংল্যান্ডের জনসংখ্যা ৫৫ মিলিয়ন। ইংল্যান্ড প্রথম আন্তর্জাতিক ফুটবল শুরু করে ১৯৭২ সালে, তো আর্জেন্টিনা প্রথম আন্তর্জাতিক ম্যাচ শুরু করে ১৯০২ সালে। ইংল্যান্ড বিশ্বকাপ জিতেছে একবার, তো আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছে ৩ বার। বর্তমানে ইংল্যান্ডের সেরা খেলোয়াড় হ্যারি কেন, তো আর্জেন্টিনার সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও কাকে নিয়ে বানাবো তা অবশ্যই কমেন্টে লিখুন।